কবিতা তুমি ক্ষমা করো বাবা, রচনায় কবি টিপু রহমান। একটা বিরাট বটবৃক্ষ ছিল মাথার উপর, বিশাল কাণ্ড ছিল তার, ডালপালাও ছিল প্রকাণ্ড আকার, আর আত্মজ ছিলাম আমি তার। কত পাখি বসত ডালে ডালে তার, ফল খেত বিস্মৃতির বটকল, আর নাম না জানা পাখিরা যত, ছায়া দিত বিশাল ব্যপ্ত বিস্তৃত চারপাশ জুড়ে, ক্লান্ত পথিকেরা এসে শরীরে জোড়াত, কেউ কেউ ঘুমিয়েও পড়ত, মানুষের আসত আর যেত, সে শুধু স্থির দাঁড়িয়ে থাকত, তারপর পরপর টর্নেডো সাইক্লোন আর কালবৈশাখীর ছোবলে, খুব বেশি দিন টিকল না বটবৃক্ষটি আর। ডালপালা ভাঙতে ভাঙতে ক্রমশ জীর্ণ শীর্ণ ভঙ্গুর বটবৃক্ষটি মরে গেল একদিন। তার জন্যে কিছুই করতে পারিনি কেহ আমরা, শুধু শোক প্রকাশ ছাড়া। এখন যখন পরিপূর্ণ আমি কিছু করি অনেকের জন্য, অথচ তার জন্য পারি না করতে কিছুই, এবং আগেও পারিনি তার জন্য কোনো কিছু করতে, এই এক অমোঘ কষ্ট আমাকে তাড়িয়ে নিয়ে ফেরে কৈশোর থেকে যৌবনে, জীবন থেকে জীবনে। এখন শুধু কষ্টের জল ফোটা নিত্য গোপনে মুছি, আর আমি ভালোবাসি তোমাকে আমার বটবৃক্ষ বাবা। আমার পাতায় পাতায় এখন কান্নার জল ফোটা ঝরে, বাবা তোমাকে যখন মনে পড়ে, তুমি ক্ষমা করো বাবা আমাকে, ক্ষমা করো।